আসসালামু আলাইকুম। আমাকে একটা আপু প্রশ্ন করেছেন যে ভাইয়া আমার এই মেশিনে প্রচুর শব্দ হচ্ছে, কি করব? তো আপু, আপনি একটা কাজ করতে পারেন। এই নিডেলের যে প্লেটটা আছে, এই প্লেটটা খুলে নিচে যে দাঁত লাগানো আছে সেই দাঁতের নাটগুলো ভালোভাবে টাইট দিতে পারেন এবং প্লেটের নাটগুলো টাইট দিতে পারেন এবং আশেপাশে সবগুলো নাট একটু ভালোভাবে টাইট দিয়ে নিতে পারেন। আর পারলে একটু ববিনের ভিতরে এই যে জায়গাগুলো ঘোরে সেই জায়গাগুলোতে একটু তেল দিতে পারেন, অথবা গ্রিস টাইপের যে পাওয়া যায় সেগুলো দিতে পারেন। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি যদি ফ্লোরের উপর রেখে কাজ করেন তাহলে নিচে নরম জাতীয় কাপড় বিছিয়ে তার উপর মেশিনটা রেখে কাজ করতে পারেন। অথবা টেবিলের উপর যদি কাজ করেন সেখানেও একটু নরম কাপড় বিছিয়ে নিয়ে তাতে তার উপর রেখে মেশিনটা রেখে কাজ করতে পারেন। এতে শব্দ কিছুটা কম হবে। ভালো জায়গায় রেখে কাজ করলে অবশ্যই আশা করি শব্দ কম হবে। আর আশেপাশে নাটগুলো একটু টাইট দিয়ে নেবেন এবং পারলে গ্রিস অথবা একটু তেল দিতে পারেন। তো আশা করি আপনার মেশিনের শব্দটা কমে যাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়ে তাতে অলে প্রেস করে দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।